প্রিয় দর্শক, অল টাইম নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বিনোদন, খেলাধুলা, স্বাস্থ্য টিপস এবং অ্যান্ড্রয়েড মোবাইল টিপস পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব নাক ডাকা সমস্যায় করণীয়। এরকম কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যার নাক ডাকা শুনে ঘুম ভাঙার ঘটনা ঘটেনি। ঘুমের মধ্যে নাক ডাকা হতে পারে নানা কারণে। এ নিয়ে চিন্তিত হবেন না, কারণ এটি কোনো স্থায়ী সমস্যা নয়। তো চলুন জেনে নেওয়া যাক নাক ডাকার কারণ ও এই সমস্যা দূর করার জন্য কি করা যেতে পারে। প্রথমে জেনে নেওয়া যাক নাক কেন ডাকা হয়। শরীরে ওজন বেশি হলে ও পেশি দুর্বল হলে নাক ডাকা হতে পারে। মানুষের যত বয়স বাড়ে কণ্ঠনালী তত সরু হতে থাকে, ফলে নাক ডাকা শুরু হয়। সাধারণত মহিলাদের তুলনায় পুরুষদের শ্বাসনালী সরু হয়, আর এই জন্যই পুরুষ মানুষের নাক ডাকার সমস্যা বেশি হয়ে থাকে। নাকে পলিপ থাকলে বা সাইনাসের সমস্যা থাকলে নাক ডাকা শুরু হতে পারে। নিয়মিত মদ্যপান, ধূমপান ও ঘুমের ওষুধ খেলে নাক ডাকা শুরু হয়। লম্বা টান হয়ে শুলেও নাক ডাকে অনেকে। গলার কাছে পেশিগুলো টেনে থাকে না, আলগা হয়ে যায়, ফলে গলা থেকে নিঃশ্বাস বেরুতে অসুবিধা হয়। এবার জেনে নেওয়া যাক কিভাবে বন্ধ করবেন নাক ডাকা। চিত হয়ে ঘুমালে গলার পেশি শিথিল থাকে, তাই নাক ডাকার আশঙ্কা বেশি থাকে। ধূমপানের ফলে শরীরের অক্সিজেন ব্যবহারের ক্ষমতা হ্রাস পায়, যার জন্য বাতাস বের হওয়ার পথ সংকুচিত হয়ে যায়। এ কারণে অনেকেই নাক ডাকতে পারেন। মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। মশলাযুক্ত খাবার খেলে বেশি অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, তাই কম মশলার খাবার খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন নাক ডাকার পরিমাণ কমে কিনা। নিয়মিত শরীরচর্চায় রক্তের চলাচল ও হৃৎপিণ্ডের স্পন্দন বাড়ায়, আর এতে করে ঘুমও ভালো হয়। এ কারণে নাক ডাকা কমাতে হলে প্রতিদিন শরীরচর্চার অভ্যাস করা জরুরি। আর স্থায়ী সমাধানের জন্য একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ সার্জনের কাছে যান। এখন অনেক আধুনিক চিকিৎসা দিয়ে এই সমস্যা দূর করা সম্ভব। লেজার রশ্মির মাধ্যমে নাকের ও জিহ্বার পেছনের শ্বাসনালীর সংকুচিত অবস্থা দূর করা যায়। এই অপারেশন খুব বেশি সময় সাপেক্ষও নয়, তবে তা করতে অবশ্যই দক্ষ অস্ত্রোপচার বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।